আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য আমার প্রিয় পাখির একটি সুন্দর মতো নিয়ে হাজির হয়েছি। আজ আমার প্রিয় নিজের ইচ্ছায় গোসল করেছে। প্রতিদিনের মতো আমি ওর সামনে একটি ছোট্ট পাত্র অল্প পানি রেখে দিই আর সে আনন্দে করে গোসল করে। গোসলের পর ওকে এত সুন্দর লাগছিল যে সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমার এই ছোট্ট প্রিয়টি সারাক্ষণ খুব চাঞ্চল্য থাকে। আমি কাজ করলেও কখনো আমার কাঁধে, কখনো ঘাড়ে, আবার কখনো মাথায় উঠে বসে। মাঝে মাঝে ঘর জুড়ে ঘুরে বেড়াই আর ওই দুষ্টিমি আনন্দ আমাকে ভীষণ ভালো লাগে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর এমন নিত্য নতুন পাখির ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।